আগরতলায় আজ 10ম দিন। আজ কোনো রকম কাজকর্ম নেই, সম্পূর্ণ ছুটির একটা দিন। অফিসের কাজের সূত্রে এই কটা দিন বেশ ঘোরাঘুরি হয়েছিল, আজ সম্পূর্ণ বিশ্রাম। সকালে জলখাবার খেয়ে বেশ কিছুক্ষণ টিভি দেখে নিলাম। তারপর দুপুরবেলা অর্ডার করে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা। দুর্দান্ত ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা। এরপর বিকেলবেলার দিকে একটু অটো করে ঘুরতে গিয়েছিলাম সিটি সেন্টারে। বেশ কিছুক্ষণ ঘোরার পর KFCতে চলে গিয়েছিলাম স্মোকি চিকেন খাওয়ার জন্য। অনেকদিন ধরে ইচ্ছে করছিল, তাই আর লোক সামলাতে পারলাম না। রাতের পেট পুজোটা সেরে ফেললাম এরকম গরম গরম এগ চাউমিন দিয়ে। এই ছিল আমার আজকের পেট পুজো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।